আদাব দাদা। আদাব, ভালো আছো মাসুদ? হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তো দাদা ছোট চলে আসলাম আপনার খামারে, এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি। আমার তো আমি তো প্রতিটা বলে আমার এখানে ছোট একটা মিনি হাট। হ্যাঁ প্রচুর গরু। এসে তো অনেক গরু দেখতে পাচ্ছি। এত গরুর ভিতরে কতগুলো গরু দর্শকদেরকে আমি দেখাবো? 10টা গরু দেখাবো। এত গরু যদি দিতে লাগে সারা দিন লাগে যাবে দাদা। 10টা গরু দেখাবেন? 10টা গরু আমি দেখাবো, আর বাদ বাকি গুলো তুমি দেখাই দাও। আমাকে ষাঁড় বকনা গাভী তিনটাই পাবে আমাদের কাছে, তিনটাই সব কোয়ালিটির পাবে। আচ্ছা, তো আজকে আমাদেরকে যে 10টা দেখাবেন সবই কি বকন? সব বকন গুলো দেখাবো। আচ্ছা, রেডি বকন তো মনে হচ্ছে? রেডি বকন সব, 3টা বীজ দেওয়া, 4টা আমার বকনার বীজ দেওয়া আছে, কিন্তু ওটাও বকন হিসাবে নিতে হবে। ওটাও বকন হিসাবে নিতে হবে? কারণ ওদের চেকের এখনো হয়নি, কোনোটা 2 মাস, 1.5 মাস, 1 মাস, এরকম 4টা গরুর আমার বীজ দেওয়া আছে। কিন্তু আমি আর 3 মাস না পার হলে কোনো গ্যারান্টি দেবো না, কোনো খামারিকে আমি গ্যারান্টি দেবো না। আচ্ছা, কারণ আমাদের গরু ব্যাক আনতে হয়। আমাদের একটা গরু কম বেশি খারাপ হলে ওই যে কোনতে চিটাং কক্সবাজার থেকেও আমরা ব্যাক আনছি গরু। একটা গরু সমস্যা হলো সেই গরুটা আমাদের নিজ খরচে আমরা ব্যাক আনি। এই জন্য আমাদের দেখে শুনে খামারিকে গরু দিতে হয়। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা আগে গরুগুলো একটু হ্যাঁ, গরুগুলো খামারি ভাইদের দেখাও, খামারি ভাইরা নিজেরাও দেখুক, দেখে তারপরে। সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম দাদা আমরা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার হাইটও দেখতে হবে, এতে দাঁড়া আছে, এর হাইটগুলো দেখতে হবে। আমার সমানই হাইট আছে এই বাচ্চাটা। এটারও বীজ দেওয়া আছে, 1 মাস 12 দিন কার্ড আছে। 1 মাস 12 দিনের বীজ দেওয়া কার্ড আছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা বাচ্চা। 1 মাস 12 দিনের বীজ দেওয়া আছে। হ্যাঁ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। হ্যাঁ দেখাও, বাটগুলো দেখাও, সব কিছু দেখাও। আমাদের সাথে এখন বর্তমান খামারি ভাইরাই ভালো চিনে। বাটগুলো তো ভালো আছে, খুব সুন্দর আছে মাশাআল্লাহ। মাজাটাও তো খুব ভালো। গরু পিছন সাইডটা, যে গাভীর পিছন সাইডটা মেন, গাভী গরুর পিছন সাইড মেন। মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটা? এই বকনাটা যদি কোনো খামারি ভাই নাই, আমি 1,25,000 টাকা দাম নেব। 1,25,000 টাকা দাম থাকবে। এক নাম্বার মাথা গলা সবকিছু দেখাই দেও খামারি। মাশাআল্লাহ, অনেক বড় সর একটা বড়, আরো বড় হবে। এগুলো কিন্তু একটাও দাঁতই নেই। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার। হ্যাঁ, এটা 1 নম্বর, 2 নম্বরটা দেখাতে হবে। সিরিয়ালের পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি। এই গরুটা 2 মাসের কনসেপ্ট আছে, উপরলা দয়। এটার রিস্ক খুব একটা নাই মনে হচ্ছে। 2 মাসের প্রেগনেন্ট আছে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। হ্যাঁ সুন্দর, এবং সব দিক দিয়ে গরু পিছন সাইডটা একটু দেখাই দাও খামারি ভাই। দর্শক একটু পিছন থেকে দেখাই। পালান গুলো দেখাও। এইগুলো সব গরুগুলোর উলান পালান সব একই ক্যাটাগরি। উলান পালান গুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো তো ভালো আসছে। হ্যাঁ, ওইগুলো গাভীর যে বৈশিষ্ট্য এই বকনাগুলোতে আছে। এটার দামটা কেমন রাখছেন? এটা যদি কোনো খামারি ভাই নেয় তাহলে আমি 1,37,000 টাকা দাম নেব। সিরিয়ালের 2 নম্বর বকনাটা 1,37,000 টাকা। তো দর্শক চলুন 3 নম্বর বাচ্চাটা। 3 নম্বর বাচ্চাটা খামারি ভাই দেন। সিরিয়ালের 3 নম্বর বাচ্চাটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার গেটআপটা একটু খামারি ভাইদের দেখাও। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় সর একটা বাচ্চা। অনেক বড়। এগুলো সব গরুগুলো কিন্তু 5 ফিটের কাছাকাছি, 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট প্রত্যেকটা বাচ্চা আছে। এটা কি প্রেগনেন্ট? এটা 1 মাস 12, এটা 1 মাস 7 দিন হলো আজকে বীজ দেওয়া। একটা 12 দিন, আর এটা কার্ড আছে, আমার কার্ড দেখে নিতে পারবেন। 1 মাস 7 দিন। দর্শক 1 মাস 7 দিনের বীজ দেয়া আছে। এটা তো এগুলো বকন হিসাবে নিতে হবে। কোনো খামারি ভাই এটা গাব হিসাবে যে বেচবো তা না। এই গরুটা যে আমি 1,37,000 টাকা দাম চাইলাম, আমি 3 মাস পরে চেক হলে কিন্তু 2 লাখ টাকার উপরে আমি দাম চাবো। এখন বকন হিসাবে নিতে হবে। বাটগুলো একটু দেখাই দাদা। হ্যাঁ, বাটগুলো একটু দেখাই। দেখো বাটগুলো দেখাও একটু খামারি ভাইদের। খুব সুন্দর উলান পালান, মাজাগুলো, গরু সাইড সবকিছু। একটা যারা খামারি ভাই আমাদের সাথে তারা ভালো জানে, তারা দেখে শুনে। এটাও আমি 1,37,000 টাকা দাম নেব। দুটি সেম ক্যাটাগরি বাচ্চা আছে,
1,37,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা। 3 নম্বর বাচ্চা। পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু ডাকে আছে, হিটে আছে। হিটে আছে বর্তমানে? বর্তমানে হিটে আছে। এটা এবার দেব না আমরা, পরবর্তীতে পরবর্তী 21 দিন পরে আবার আসবে, তখন দিয়ে দেবো। এবার তখন দেওয়া যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা বাচ্চা। বাটগুলো একটু দেখাই। বাটগুলো দেখা দাও। প্রত্যেকটা গরুর বাট তলা সবগুলো সুন্দর আছে। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। হিটে আছে গরুটা, কিন্তু বর্তমানে হিটে আছে দর্শক, বর্তমানে হিটে। এবার আমরা দেব না, 21 দিনের মাথায় আবার আসবে, সেকেন্ড টাইম আমরা দিয়ে দেব। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটা? যদি 4 নম্বর গরুটা কোনো খামারে ভালো, আমি 1,25,000 টাকা দাম দেবো। 1,25,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা। 4 নম্বর বাচ্চা। সিরিয়ালের 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম দাদা আমরা। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আমার কিন্তু সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান। সবগুলো হলস্টাইন। হ্যাঁ, এই দুইটা শুধু রানী শঙ্কর বলে, কিন্তু আসলে তো রানী শঙ্কর কোনো জাত নাই। এটা হচ্ছে রেড ফ্রিজিয়াম, এই হোয়াইট ফ্রিজিয়াম বলে। মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন? এটার বয়স 14 মাস পারে গেছে। রেডি বাচ্চা? হ্যাঁ, রেডি বাচ্চা। যে কোনো সময় হিটে আসতে পারে, যে কোনো টাইমে হিটে চলে আসবে এটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। গরুগুলো হাইট এবং গরুগুলো খামারি ভাইদের দেখা অনেক বড় সরো গরু, বড়সড়। সবগুলো বাচ্চা অনেক বড় সরো, গ্রোথ ভালো। অনেক বড়, মানে আমি এই চালানোর সব বাচ্চাগুলো খুব এ গ্রেডের বাচ্চা আছে। বাটগুলো দেখাই। আমাদের কাছে তো এগুলো খামারি ভাইদের কাছে হতে হবে। বাটগুলো দেখাই দর্শক। বাটগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাটগুলো ভালো আসছে দাদা। সবগুলো একই কোয়ালিটি। বাচ্চাগুলোর দামটা কেমন রাখছেন এটা? এটা কোনো খামারি ভাই নিলে 1,25,000 টাকা নেবে। 1,25,000 টাকা। সিরিয়ালের 4 গুণের উপরে তো মাংসই আছে এই গরুটার গায়ে। সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা। হ্যাঁ। তো দর্শক চলুন 6 নাম্বার বাচ্চাটা দেখেন। এটা 1 লক্ষ। পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম দাদা। এটা হচ্ছে যে আমাদের ভাষায় আমরা বলি যে এটা রানী শঙ্কর গরু। আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই। এটা হচ্ছে হোয়াইট ফ্রিজিয়াম। ফ্রিজিয়ামই রানী শঙ্কর বলে। খুর, মাথা, শিং সব সাদা হয়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা বকন। বয়সটা কেমন এটা? এটার বয়স 14 মাস পারে আছে। 14 মাস পার। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, 14 মাস বয়সের বকনটা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শক দেখতে দেখেন। সুন্দর বাট। বাটগুলো দেখলে জান ভরে যায়। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, হ্যাঁ, বাটগুলো ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটা? 6 নম্বর বাচ্চা। কোনো খামারি ভাই যদি নিতে চায় তাহলে এটাও আমি 1,25,000 টাকা দাম নেব। 1,25,000 টাকা দাম নেব। 6 নাম্বার বাচ্চাটা। 6 নম্বর বাচ্চাটা। তো দর্শক চলুন 7 নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম দাদা। এটা হচ্ছে যে আমাদের ভাষায় আমরা বলি যে এটা রানী শঙ্কর গরু। আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই। এটা হচ্ছে হোয়াইট ফ্রিজিয়াম। ফ্রিজিয়ামই রানী শঙ্কর বলে। খুর, মাথা, শিং সব সাদা হয়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা বকন। বয়সটা কেমন এটা? এটার বয়স 14 মাস পারে আছে। 14 মাস পার। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, 14 মাস বয়সের বকনটা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শক দেখতে দেখেন। সুন্দর বাট। বাটগুলো দেখলে জান ভরে যায়। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, হ্যাঁ, বাটগুলো ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটা? 6 নম্বর বাচ্চা। কোনো খামারি ভাই যদি নিতে চায় তাহলে এটাও আমি 1,25,000 টাকা দাম নেব। 1,25,000 টাকা দাম নেব। 6 নাম্বার বাচ্চাটা। 6 নম্বর বাচ্চাটা। তো দর্শক চলুন 7 নাম্বার বাচ্চাটা দেখাই। এলে 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম দাদা আমরা। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা 14 মাসে পড়ছে। 14 মাস পুরো আসেনি। এটাও কিন্তু একবার হিটে আসছে। এটাও একবার হিটে আসছে। এটা হয়তো 10-12 দিনের মধ্যে হিটে চলে আসবে। মানে কনসেপ্ট হচ্ছে একবার হিটে আসার ঠিক 21-22 দিনের মাথায় আবার আসে। এটা প্রকৃতির নিয়মেই আসে। খাবার তো খুব ভালো খায় দেখা যাচ্ছে। খুব সুন্দর খায়। এটা খাওয়া দাওয়ার দিক কোনো দিক দিয়ে না খালে এত বড় দেহ কিভাবে হয়েছে। বাটগুলো একটু দেখাই। বাটগুলো খুব সুন্দর আছে। বাটগুলো দেখা যাক খামারি ভাইদের। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটা? এটা কোনো খামারি ভাই নিলে আমি 1,35,000 টাকা দাম নেব। 1,35,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখলে মানে মনে হবে না যে কেউ কোনো খামারে এটা যেমন তো। এগুলো সব উপরওয়ালা যদি ভালো থাকে 20-এর উপরে দুধ হবে। তো দর্শক চলুন পরবর্তী 8 নাম্বার বাচ্চাটা। 8 নম্বর বাচ্চাটা। সিরিয়ালের 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম দাদা আমরা। এটা হলস্টাইন ফ্রিজিয়াম। 100 হলস্টাইন ফ্রিজিয়াম। এই বাচ্চাটার পিছন সাইডটা কত উষার। এটাও 14 মাস। এটাও 14 মাস পরে রেডি বাচ্চা। রেডি বাচ্চা। যে কোনো সময় হিটে আসতে পারে। যে কোনো টাইমে হিটে আসবে।
দর্শক রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে। মাথাটা দর্শক দেখতে খুব পাচ্ছেন, সুন্দর মাথা, খাওয়া দাওয়া এই গরুটা খুব খুব অত্যাধিক খাওয়া দাওয়া করে। বাটগুলো দেখাই একটু। হ্যাঁ, বাটগুলো দেখা দাও খামারি ভাই। বাট তো মাশাআল্লাহ খুব সুপার বাট, সুপার। প্রত্যেকটা গরু আমার আজকের ইয়ার কোন খামারি ভাই যারা চিনে তারা বলবে এই গরু। দামটা কেমন রাখছেন? এটা 1,25,000 টাকা দাম চাচ্ছে। 1,25,000 টাকা। 8 নম্বর বাচ্চাটা। 8 নাম্বার বাচ্চাটা। তো দর্শক ছিলেন 9 নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 9 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন। রানী শঙ্কল, কিন্তু রানী শঙ্কল বলে কোনো জাত না, এটা হচ্ছে হোয়াইট ফ্রিজিয়ান। হোয়াইট ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়স 13.5 মাস। 13.5 মাস বয়সের বাচ্চাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ আরো হয়তো 15 দিন থেকে 20 দিন টাইম লাগবে। 15 থেকে 20 মাসের মধ্যে হিটে চলে আসবে। মাসখানেকের ভিতরে। হ্যাঁ, 1 মাসের মধ্যে হিটে চলে আসবে। কানে প্রচুর পশম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ বাটগুলো একটু দর্শক মানে গাভীর যে বৈশিষ্ট্য এই বাচ্চাগুলোতে আছে। মাশাআল্লাহ বাটগুলো দেখাই একটু। রানী শঙ্কলের বাট আগাগোড়ের সবকিছু সাদা থাকে। বাটগুলো ভালো আসছে। এটার দামটা কেমন রাখছেন? এটা আমি 1,25,000 টাকা দাম চাচ্ছি। 1,25,000 টাকা। সিরিয়ালের লাস্ট 10 নাম্বার গরুটা পাচ্ছিলাম আমরা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন? এটা বয়স 13 মাস। বয়সটা 13 মাস। 13 মাস দর্শক এটা 1 মাস লাগবে হিটে আসতে। মাসখানেক পরে হিটে চলে আসবে। হাইট টাইট উঁচু লম্বা আগে বাচ্চাগুলো দেখাতে হবে আগে। মাশাআল্লাহ অনেক বড় সরো, অনেক লম্বা বড়, মানে এগুলো আরো অনেক বড় হবে। হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। বাটগুলো দেখাই দাদা। এই যে বাটগুলো দেখাই দাও। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা। মাশাআল্লাহ বাটগুলো খুব ভালো আসছে। এটার দামটা কেমন রাখছেন? এটা দাদা কোনো খামারে ভাই নিলে 1,15,000 টাকা আমি দাম নেব। 1,15,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছি। হ্যাঁ, এই 10টায় দেখাবো। গরু অনেক আছে, 60 যেগুলো একটু দেখায় দাও। এই যে এই একটু দেখিয়ে দেই দর্শক। উঠা দে তো। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরু আছে ফার্মে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আমি ফোন দিচ্ছি দাদা, এসে দেখে শুনে নিতে পারবেন আপনারা। অনেক বাচ্চা আছে, গরু আছে এখানে। ষাঁড় বাচ্চাগুলো একটু দেখা দাও খামারি ভাইদের। ওই যে কথা থেকে এই উঠা দে তো, উঠা দে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় আছে। প্রচুর ষাঁড় আছে আমার কাছে। আমার খামারে যখন গরু থাকবে না তখন 100 গরু থাকবে। এগুলো সব ষাঁড়। এই যে এইদিকে এগুলো গোয়ালও আছে। গোয়াল 5টা গোয়াল আছে। 5টা গোয়াল দেখা দাও একটু। এই সাইডে গোয়াল কোন খামারি ভাই যদি গোয়াল নিতে চায় তো গোয়ালও নিতে পারবে। নাম্বার যোগাযোগ করবে। দর্শক আপনারা গোয়ালও চাইলে নিতে পারবে। ছেলে গোয়াল আছে, একটা হচ্ছে বকন গোয়াল। এটা হচ্ছে বকন গোয়াল। মাশাআল্লাহ এগুলো সব ষাঁড় গরু। দর্শক যোগাযোগ করে নিতে পারবে। ব্ল্যাক শাইওয়াল, এই যে এগুলো ব্ল্যাক শাইওয়াল, এই যে এটা শাইওয়াল। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আছে। কোনো খামারে ভাই নিতে চাইলে দেখে শুনে নিতে পারবে। দেখে শুনে নিতে পারবে। সব কিছু দেখে শুনে নিতে পারবে। এই গরুগুলো দাদা যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ করবে হচ্ছে আমার খামারটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকুলা প্রাইমারি স্কুলের সাথে আমার খামার। অরণকুলা হাট প্রাইমারি স্কুলের সংলগ্নই আমার খামার। এসে দেখে শুনে দেখে শুনে নিতে। আমি সবসময় বলি যে খামারি ভাইরা অনলাইনে গরু একটা ভালো গরু খারাপ দেখা যায়, খারাপ গরু ভালো দেখা যায়। আপনারা পারতপক্ষে এসে দেখে নেবেন। আর প্রবাসী ভাইরা যদি গরু নেন তাহলে আপনারা সরাসরি একটা গরু একবারের জায়গায় 3বার ভিডিও কলে দেখেন, দেখে তারপরে ডিসিশন নেন। আর যদি বাড়িতে কেউ থাকে সবচাইতে ভালো হয়, বাড়ি থেকে আসি দেখে পছন্দ হলে তখন আপনার সঙ্গে কথা বলতে পারবো। কথা বলে তখন দরদাম সেটেল হবে। আচ্ছা আচ্ছা। তো দাদা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। তোমাকেও দেখালাম, তুমি খামারটা আমার দেখালে সুন্দর। তোমাকেও ধন্যবাদ এবং খামারি ভাইদের সবাইকে ধন্যবাদ।